হ্যালো সবাই কেমন আছেন আসুন আমরা সবাই মোরগ ফলাও দেখি মোরগ ফলা কীভাবে করবেন আর মোরগ ফলার সাথে যদি ডিম না হয় মোরগ ফলা তো জমবে না তাই আমরা আজকে মোরগ ফলাও করব তো মোরগ ফোলাওের জন্য প্রথমে নদী মাছ কাটি আদা বাটা পেঁয়াজ বাটা বেসুন বাটা কুট্ট দানা বাটা দই বাটা সব মশলা দিয়ে মাখিয়ে রেখে দেবেন দু তিন ঘন্টার জন্য তো চুলায় ঘি দিবেন ঘির সাথে পেঁয়াজ বাজি করবেন তারপর আপনার যে মাখানো মুরগির মাংস আছে মাংসটা দিয়ে দিবেন। ঝাল আপনি সাদা মরিচ ইউজ করবেন সাদা মানে সাদা গোলমরিচটা ইউজ করবেন কাঁচামরিচ দেবেন এটা কিন্তু গাঢ় দুধ দুধটা গাঢ় করে তার সাথে দেওয়া এটা হলো আলু ভখেরা আলু ভখাটা একটু পরে দিতে হয় মাংসটা যদি মনে করেন সিদ্ধ হয়ে গেছে তখন দিতে হবে সাথে কিশমিশ দিতে পারেন সামান্য রান্না হয়ে যাওয়ার পরে দেবেন এখন না এটা হলো ফলাও কারণ নর্মালি এই মোরগ ফলাও করতে ফলাওটা আলাদা করতে হয় মুরগির মাংসটা আলাদা করতে হয় তারপর আপনি একসাথে মাখিয়ে কিছুক্ষণ দমে বসাইতে পারেন আলু পখারাটা দিয়ে দেওয়া হলো কারণ আলু পখারাটা দেওয়ার সময়ও একটা নিয়ম আছে আপনি আলু বখারা যদি অনেক তাড়াতাড়ি দিয়ে থাকেন তাহলে আলু পখারাটা একদম ভত্তা হয়ে নিমিশে মিশে যাবে নিমিশে শেষ হয়ে যাবে বা মিশে যাবে দেখবেন না তো এখন মুরগি মাংসটা দিয়ে দিচ্ছি প্রথমে মনে রাখবেন আলু বোকারাটা দেওয়ার পরে দিয়ে মুরগির মাংসটা দিচ্ছি কিন্তু চালে যদি পানি আপনি বেশি দিয়ে থাকেন তাহলে চালটা ভর্ত হয়ে যাবে কারণ হাফ সিদ্ধ অবস্থায় মোরগ ফলাটা করতে হবে হাফ সিদ্ধ মুরগ ফলাটা করে তার উপর দেওয়া মুরগির মাংসটা দিবেন কারণ মুরগির মাংসতে তো একটু জল থাকে সেই জন্য ডিম সিদ্ধ করে নিয়ে নেওয়া হলো ডিমটা হালকা ভেজে মোরগ ফলার উপর দিয়ে দিতে হবে ঘি দিবেন ফ্লেভারের জন্য আপনি তো আগেই ঘি দিয়েছেন তো ফ্লেভারের জন্য ঘি দিবেন আপনি চাইলে ঘিটা কম আর একটু কমও ইউজ করতে পারেন সেটা আপনার উপরে কারণ ঘি তো আগে একবার দেওয়া হয়েছে তাই না চাইলে নাও দিতে পারেন চুলায় তেল দিয়ে ডিমটা ভেজে নিব কারণ ডিমটা বেশি ভাজা দরকার নেই উপর দিয়ে হালকা একটু কালারের জন্য ভাজতে হবে দিয়ে দিলাম উপর দিয়ে বেরেস্তা কারণ মোরগফলতের বেরেস্তাতে একটা ফ্লেভার আসে তো সে বেরেস্তাটা দিয়ে হল মনে আছে কেওড়ার জল ইউজ করে আপনি যদি চান কেওড়ার জল বাদও দিতে পারেন কেওড়ার জল ব্যবহারও করতে পারেন আমি কেওড়ার জল দিলাম না কারণ আমার তো তো কেওড়ার জল ভালো লাগে না আমার পোলাওটা ঘিতে ভালো লাগে ঘির গন্ধই মোমো